সন্তানকে কোলে নিয়ে স্বামী এবং নানার সঙ্গে জন্মদিনের কেক কাটলেন ঢাকায় সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা পরিমণি সোমবার সকাল থেকেই ঝরছিল বৃষ্টি সময়ের সঙ্গে সঙ্গে তা বেড়েছে তবে ঝড় বৃষ্টির দাপটের পরও জন্মদিন পালনের আয়োজনে কমতি রাখেননি পরিমণি কিন্তু এবার অন্যবারের মতো উদযাপনের জৌলুসটা ছিল না উপস্থিতি ছিল একেবারেই কম শুভাকাঙ্ক্ষী যারা হাজির হয়েছিলেন প্রাকৃতিক দুর্যোগ সহ্য করে তাদের নিয়ে জীবনের আরও একটি বছর বেশ আনন্দের সাথে শুরু করলেন পরিমণি পরীর এবারে জন্মদিনের আয়োজনে ড্রেস কোড হিসাবে মেয়েদের রঙ নির্ধারণ করা হয়েছিল সাদা আর পুরুষরা পরেছিলেন একোয়া রঙের জামা সন্ধ্যায় শুরু হওয়ার কথা থাকলেও চব্বিশে অক্টোবর সাড়ে এগারোটায় অনুষ্ঠান শুরু হয় রাজধানীর বসুন্ধরার আন্তর্জাতিক কনভেনশন সেন্টারে আয়োজিত অনুষ্ঠানে পরিমণি উপস্থিত হলে শুভাকাঙ্ক্ষীরা শুভ জন্মদিন বলে শুভেচ্ছা জানান মিষ্টি হাসিতে সেই শুভেচ্ছার জবাব দেন পরিমণি এবারে জন্মদিনের অনুষ্ঠানে বিশেষ আয়োজন ছিল পরিমণি অভিনীত অ্যাডভেঞ্চার সুন্দরবন সিনেমার গান প্রকাশ পরিচালক আবুরাহেন জুয়েল এবং কজন শিল্পী কলাকুশলীদের সঙ্গে নিয়ে গানটি প্রকাশ করেন পরিমনি গান প্রকাশনার আনুষ্ঠানিকতা শেষে পরিমনির ছেলে রাজ্য স্বামী শরীফুল রাজ এবং তার নানাকে নিয়ে কেক কাটেন তবে ঝড় বৃষ্টির দাপটে এবার অন্যবারের মতো উদযাপনের জৌলুসটা ছিল না ছিল না দুরন্তপনা ছিলেন শান্ত ধীর স্থির উপস্থিতিও ছিল একেবারেই কম কিন্তু সন্তানকে কোলে নিয়ে স্বামী এবং নানার সঙ্গে জন্মদিন পালনের আয়োজনের কমতি রাখিনি পরিমণি পরীর সঙ্গে ছিলেন স্বামী শরিফুল রাজ আর সবচাইতে বড় উপহার তাদের প্রথম এবং একমাত্র সন্তান রাজ্য ছিল পরীর কোলে আগের জন্মদিনগুলোতে পরি শুধু তার নানাকে নিয়ে কেক কাটতেন তবে এবার কেক কাটলেন স্বামী এবং সন্তানকে নিয়ে যদিও কেক কাটতে কাটতে ঘড়ির কাটায় ছাড়িয়ে গিয়েছিল রাত বারোটার ঘর বিলম্বিত কেক কাটার পর পরী নিজের অনুভূতি প্রকাশ করতে গিয়ে বলেন মা পরীর প্রথম জন্মদিন পরিপূর্ণ জন্মদিন